আজকের সকালটা মিষ্টি ধুনোর গন্ধ দিয়ে শুরু করলাম। তো দেখো সকালবেলা আমি গিয়েছিলাম ছাদে, তো দেখলাম গাছ ভর্তি একদম বেলফুল ফুটেছে গাছে। আর এগুলো হচ্ছে আমাদের এখানে নটাইমণি বা টাইম ফুল বলে। অ্যাকচুয়াল নাম হচ্ছে আমার ঠিক মনে পড়ছে না এখন, তবু তো তোমাদের যদি কারো জানা থাকে কমেন্ট করে জানিও। তো আগে আমি তোমাদের ওয়েলকাম করতে ভুলে গেছি আজকে। তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মৌসুমি ভিলেজ লাইফস্টাইল। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে বাজে সকাল 8:30। তো আমি 8:30 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন দেখো সকালবেলা আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল, তো সেগুলো মানে আগের দিন ভালো শুকনো হয়নি, তাই সেই জামা কাপড়গুলো আবার আজকে নিয়ে চলে এসেছি রোদ্দুরে মেলতে। আর এখানে দেখো মা এই লঙ্কাগুলো আবার আজকে রোদ্দুরে দিয়েছে শুকনো হওয়ার জন্য। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর, মানে নীলের মাঝে এই সাদা সাদা মেঘ ভাসা ভাসা, খুব সুন্দর দেখতে লাগছে। তো আকাশের এটা এতই সুন্দর লাগছে, আমি কিন্তু বেলায় কয়েকটা ছবিও তুলেছি, তো সেটা আমি স্ক্রিনে শেয়ার করব। আর এখন দেখো আমি এই যে সকালবেলায় 8টার সময় আমাদের টাইম কলে জল এসেছিলো এখানে, তো আমি ওই যে আজকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে নিয়ে একবারে চলে এসেছি ছাদে, মানে কালকে জামা কাপড় আর আজকের জামা কাপড় একবারে নিয়ে চলে এসেছি ছাদে শুকনো করতে দিতে। তো সকালবেলা এই জামা কাপড় ধোয়াটা যদি মিটে যায় না, মনে হয় একটা কাজ হালকা হলো, কারণ এগুলো তো শুকনো হওয়ার অনেকটা টাইমের ব্যাপার। তাই আমার মনে হয় সকালবেলা যদি ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো ধুয়ে রোদ্দুরে মিলে দেওয়া যায়, বিশেষ করে বর্ষাকালে, তাহলে মনে হয় কিছুটা কাজ হালকা হলো। আর বর্ষাকালের আকাশ বলা যায় না, যখন তখন বৃষ্টি। আর বর্ষাকালে বেশি জামা কাপড় নিয়েই নাজেহাল হতে হয়, বিশেষ করে যাদের ছাদে জামা কাপড় শুকনো হয় তাদের। কারণ আমি তো আমাদের তো 3 তলার ওপরে ছাদ, তো জামা কাপড় শুকনো এখানেই করতে দিই। তো যখনই রোদ্দুর হয় 10 মিনিট ছাড়া রোদ্দুর হচ্ছে, জামা কাপড় শুকনো করতে দিচ্ছি, আবার বৃষ্টি এসে যাচ্ছে, তো আবার তুলতে ছুটছি। তো এটাই তো, সকাল সকাল খুব একটা বৃষ্টি হয় না, মানে মাঝে মধ্যে। তো সকালবেলায় যদি জামা কাপড়গুলো ধুয়ে শুকনো করতে দিয়ে দিই সেদিন না মনটা হালকা হয়, একদম জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়, তার কিছুটা হলেও জলটা অন্তত ঝরে যায়। আর এই একদমই ভিজে জামা কাপড় তো যেখানে সেখানে দেওয়া যায় না, কারণ জল পড়ে ওর মধ্যে দিয়ে। তো তাই সকালবেলা একদম সকালে বাসি কাজ হয়ে গেছে কিন্তু আজকে। তো যেহেতু 8টা বাজে, ভয় নেই, আমি একটু ট্যান তোলার জন্য একটা মাস্ক ইউজ করেছি। তো সেটা কি দিয়ে পরে বলছি তোমাদের, তার আগে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মৌসুমি ভিলেজ লাইফস্টাইল। মৌসুমি ভিলেজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে উল্টো রথ, ঠিক আছে। তো ওয়েদার তো মোটামুটি ঠিক নেই, ঠিকও বলা যায় আবার ঠিক নেই, কারণ দেখো এখন প্রচণ্ড রোদ্দুর আর এখন বাজে হচ্ছে 10:30। তো আমি তো ব্লগটা অনেকক্ষণ আগে থেকেই শুরু করে দিয়েছি, আর এখন ইন্ট্রোটা দিচ্ছি, আর তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, প্রথম থেকে। তো দেখো একটু আগে জাস্ট বৃষ্টি হয়ে গেল, কিন্তু আবার দেখো আকাশ পরিষ্কার, আবার রোদ্দুর বেরিয়েছে। তো এই যে বর্ষার আকাশ, তো ওয়েদার বলাই যায় না এরকম হয়। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে মাস্কটা আমি ইউজ করেছি, এটা হচ্ছে মাজন, কোলগেট যে মাজন হয় সাদা, তো ওটা দেয়া আছে, আরও অনেক কিছু উপকরণ দেয়া আছে, তো তোমাদের পরে বলছি। তো আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর কিছুটা হলেও উপকারও আসবে, বিশেষ করে এই মাস্কটা। তো এটা ট্যান তোলার জন্য আমি ব্যবহার করেছি। তোমরা যারা মানে এই দেখেছো, তো তোমাদের যাদের ট্যানের প্রবলেম হয়, তো অনেকেরই হয়, সবারই হয় কম বেশি, তো তারা অবশ্যই এই মাস্কটা ইউজ করতে পারো। মানে একদম ঘরোয়া যে উপকরণ সেগুলো দিয়েই করা যায়, খুবই কম খরচে আর কি। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, কারণ এখনও অনেক কাজ বাকি আছে, স্নানও হয়নি। তো রান্না বান্না জাস্ট হয়েছে, আর কী রান্না হচ্ছে আমি নিচে গিয়ে আর কি দেখাচ্ছি। রান্না হয়ে গেছে কমপ্লিট। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন বাই, স্নান করে তারপর কথা হবে। তো দেখো মাস্কটা লাগানোর অনেক আগে, মানে যখন জামা কাপড়গুলো দিয়েই আমি নিচে এলাম, তখন এসেই আমি এই যে একটা নারকেল তেল নিয়েছি। তো আজকে যেহেতু শনিবার আর আমি মাথায় শ্যাম্পু করব, আর গত 2 দিন ধরে না
শ্যাম্পু মানে মাথায় তেল দেওয়া হয়নি। তো তাই এসেই আমি এই যে দেখো তেল লাগাচ্ছি মাথায়, আর এটা হচ্ছে নারকেল তেল, পিওর নারকেল তেল। আর এর সঙ্গে পেঁয়াজ দিয়ে আমি আগে এই অনিয়ন অয়েলটা তৈরি করেছিলাম আর কি। তো এই রেসিপি তোমাদের সঙ্গে একদিন পরে শেয়ার করব। আর তোমরা অনেকেই জানো যে পেঁয়াজ তেল মাথার পক্ষে, চুলের পক্ষে কিন্তু ভীষণ ভালো, খুবই ভালো। মানে চুল গ্রোথেই বলো বা হেয়ার ফল বা চুলের যে সমস্যা তার ক্ষেত্রে এই অনিয়ন অয়েল কিন্তু ভীষণ ভালো। তো দেখো আমি এটা অনেক দিন আগে করেছিলাম, অনিয়ন অয়েলটা করে একটা ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এটা মাঝে সাঝেই মাখা হয়, তো যখন মনে থাকে মাখি। কারণ আর অনেকে এটা আগের দিন রাত্রে মেখে রাখলে মানে আরও ভালো ফল পাওয়া যায়। কিন্তু আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তাই আমি যেদিনকে শ্যাম্পু করব তো সেদিনই ওই 2 ঘন্টা আগে মেখে রাখি, আর রেখে তারপরে শ্যাম্পু করে নিই। তো এটার পর মাখার পর একটুখানি ওই চুলের মধ্যে হট টাওয়াল দিয়ে, মানে গরম জল করে টাওয়ালটা ভিজিয়ে মাথায় জড়িয়ে রাখলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। তো দেখো সকালবেলা তোমাদের বললাম যে রান্নাবান্না বসে গেছে, কারণ শনিবার, দিদিভাই স্কুলের ছুটি নেই, আজকে রথ কিন্তু স্কুলের ছুটি নেই, তো দিদিভাই স্কুলে যাবে। আর এখানে দেখো দিদিভাই কিছুটা রান্না এগিয়ে নিয়েছে, তারপরে স্নানে ঢুকেছে, এবার আমি রান্না করতে বসেছি। তো এখানে হচ্ছে একটা মিক্সড সবজি দিয়ে তরকারি। তো ডাঁটা আলু আছে, ডাঁটা সজনা ডাঁটা আছে, আলু আছে আর কাঁকরোল। আর এখানে দেখো ঝিঙে তো সব সবজি দিয়ে একটা তরকারি। আর দেখো যেহেতু উনুনে রান্না হচ্ছে তো একটু আধটু তো ধোঁয়া হবেই। তো দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর মিক্সড সবজির যখন তরকারি হয় আমাদের বাড়িতে, তখন কিন্তু ওই তরকারির মধ্যে অল্প একটু বড়ি দিই, তাতে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা একদিন এই মিক্সড সবজি দিয়ে তরকারি আর বড়ি দিয়ে স্পেশালি একদিন ট্রাই করে দেখো। আর আজকে ননি বাবা হচ্ছে সকালবেলা খেয়ে দিয়ে ও একটুখানি বাইরের দিকে গেছে, হ্যাঁ। তো তাই তোমাদের ওকে দেখাতে পারলাম না। সকালবেলা তো জানোই আমাদের কত তাড়াহুড়ো, রান্নাবান্না, সকালের কাজ। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো তরকারি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর আমার ভাতও হয়ে গেছে। তো এখন আমি এই যে ভাতের চারপাশটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের যেহেতু উনুনে রান্না হয়, তো মাঝে সাঝে মানে ভাতটা বেশি মানে রোজেরই উনুনেই হয়, আর তরকারি মাঝে সাঝে গ্যাসে হয় বা মাঝে মাঝে উনুনেও হয়, যেহেতু বাড়িতে কাঠ আছে। তো দেখো ভাতে ফ্যান গড়িয়ে এখানে আমি যে মাস্কটা মুখে লাগিয়েছিলাম তো সেটা নিয়ে চলে এসেছি। তো বেসিক্যালি এই মাস্কটা আমি ট্যান পড়ার জন্য ব্যবহার করব, মানে যে ট্যান তুলতে খুব হেল্পফুল। আর শরীরের যে জায়গায় কালো স্পট পড়েছে বা ঘাড়ে, সেই সব জায়গায় এটা অবশ্যই লাগাতে পারেন। আর এর মধ্যে দেওয়া আছে হচ্ছে কোলগেট মাজন, সাদা কোলগেট মাজন, ময়দা আর লেবুর রস আর ভিনিগার। তো এই মাত্র এই 4টি উপকরণ দিয়ে এই প্যাকটা আমি তৈরি করেছিলাম। তো আমি না, আমার যা আর কি তৈরি করেছিল। তো যা মেখেছে, তো তারপর আমি বললাম ঠিক আছে তুমি রাখো, আমি আমার সময় মতো আমি লাগিয়ে নেব। তো এখন মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তো শুধু স্নানটা বাকি আছে, আমার স্নান আর আমার ননি বাবার স্নান বাকি আছে। তো স্নান করার আগে আমি প্যাকটা মুখে লাগিয়ে নিচ্ছি। আর মুখে তো লাগাচ্ছি, মুখের সাথে সাথে আমি হাত আর গলাগুলোতেও লাগাবো, কারণ ওগুলো প্রচুর পরিমাণে ট্যান পড়েছে। আর অবশ্যই তোমাদের যে কনুই বা ঘাড়ের পাশে এইসব জায়গাগুলোয় কিন্তু এই প্যাকটা লাগালে কিন্তু ভীষণ উপকার পাবে। আমিও পরবর্তীকালে যখন প্যাকটা তুলি, মানে স্নান করার পর যখন ফ্রেশ হই, আয়নার সামনে আসি, তখন দেখেছি অনেকটা হেল্প হয়েছে, মানে অনেকটা মুখের ট্যান তুলতে সাহায্য করেছে এই প্যাকটা, ভীষণ হেল্পফুল। বিশেষ করে কোলগেট মাজন দিয়ে যে এরকম একটা প্যাক বানানো যায়, সত্যিই অবিশ্বাস্য। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখো। তো দেখো আমার প্যাকটা লাগানো হয়ে গেছে, আর আমি একদম মুখটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব, তারপর ধুয়ে নেব। তো দেখো সকালে কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছিলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমার ননিকেও আমি মুড়ি খাইয়ে দিয়েছিলাম। তো এখন দেখো যেহেতু রান্নাবান্না, বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন এবার মুখটা তো মুখে যে প্যাকটা লাগিয়েছি ওটা তো শুকনো হতে টাইম দিতে হবে। তো তার জন্য আমি এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি।
তো ভীষণই নোংরা হয়েছে, কারণ সারাদিনে তো অনেকবারই ঘর ঝাঁট দিতে হয়। তো যেহেতু ননি বাবা আছে তো ওর জন্য একটু সামান্য নোংরা হয় বেশি, কারণ ওর খেলাধুলো করে নানান রকম জিনিসপত্র নিয়ে। তো তার জন্য দেখো এই যে আমি বেলায় ঘরদোরটা স্নান করার আগেই ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু উনুনে রান্না হয়েছে স্পেশালি, তো বাইরে রান্নাটা হয়েছে, আর উনুনে রান্না হলে তো ছাই যেগুলো হয় ছাই, তো সেগুলো ছড়িয়ে আছে, বা সেই কাঠের গুঁড়ো, তো সেগুলো চারিদিকে ছড়িয়েছিল বাইরেটা। তো সেখানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নেওয়ার পর এই দেখো একটা পেপার আছে, পেপারের মধ্যে রোজকার যে ঝাড় দেওয়া হয়, যে ময়লাগুলো জড়ো হয়, তো সেই ময়লাগুলো এই পেপারের মধ্যে ভরে রাখি, আর পরে স্নান করার আগে নোংরাটা বাইরে একটা নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আসি। দেখো নোংরাগুলো তুলে এখানে যে উনুনে রান্না হয়েছিল, তো সেই উনুনটা আমি ভালো করে একটুখানি নাতা দিয়ে নিচ্ছি। তো নাতা দিয়ে এটা আমি তুলে রাখবো। আর নাতা দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, একদম পরিষ্কার লাগে। আর দেখো আকাশটা কীরকম মেঘ করে এসেছে, আর তারপরে কিন্তু বৃষ্টিও হয়েছিল। তো তোমাদের বললামই যে বৃষ্টি হয়েছিল তারপর, তো তার জন্য আমি আবার ছাদ থেকে ওই জামাকাপড়গুলো নামিয়ে নিয়ে এসে এই ঘরের মধ্যে মিলে দিয়েছিলাম, কিন্তু এগুলো এখন তুলছি কারণ হচ্ছে আবার রোদ্দুর বেরিয়েছে। তো যাই হোক, অনেকগুলো জামাকাপড় জানি ঘরগুলো মিলে দিলে হয়তো হাওয়ায় শুকনো হবে, কিন্তু জামাকাপড়ের মধ্যে যে গন্ধ থেকে যাবে, তো পরের দিন তো রোদে দিতেই হয় সকালবেলা। তো তার জন্য এখন যে রোদ্দুরটা বেরিয়েছে, ভাবলাম ভীষণ চড়া রোদ্দুর বেরিয়েছে, তো তাই ভাবলাম এখনই মিলে দিয়ে আসি। যদি দুপুরবেলার দিকটা একটুখানি রোদ্দুর পায় 1-1.5 ঘন্টা, তাহলে কিন্তু জামাকাপড়গুলো একদম শুকনো হয়ে যাবে। আর এই বর্ষাকালে জামাকাপড় যদি রেখে দিই না এরকমভাবেই, এত বাজে গন্ধ ছাড়ে। তো তোমরা জানোই প্রত্যেকেরই মানে হয় আর কি এই সমস্যা। তো তাই দেখো জামাকাপড়গুলো আমি আবার এসে মিলে দিতে এলাম। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, স্নান তো অনেকক্ষণ আগে হয়ে গিয়েছিলো। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো আমার কিন্তু স্নান খাওয়া সমস্ত কিছুই কমপ্লিট। তো এখন এই যে জামাকাপড়গুলো দিয়ে দিলাম। আর দেখো তোমাদের দেখাতে ভুলেই গিয়েছিলাম, আজকে এই যে রান্না হয়েছিল, এটা টিফিনের তরকারি, কুমড়ো, পটল, আলু আর ছোলা দিয়ে তরকারি হয়েছিল, এটা মুড়ি খাওয়ার জন্য। আর ভাত খাওয়ার জন্য এখানে দেখো করলা ভাজা, আর আছে এই যে আলু ভাজা। আর আমি যে বললাম সবজির তরকারিটা, ওই নানান রকম সবজি দিয়ে যে বড়ির তরকারি, এটা হচ্ছে সেটা। আর এখন বাজে হচ্ছে দুপুর 3টে। আর দেখো বললাম 1 ঘন্টা পরেই, যদি 1 ঘন্টা থাকে জামাকাপড়গুলো শুকনো হয়ে যাবে, কিন্তু দেখো তার মধ্যেই বৃষ্টি এসে গেছে। তো জামাকাপড়গুলো আবার নামিয়ে আমি ঘরে দিয়ে দিয়েছি। আর এখন এই যে বৃষ্টি পড়ছে, আর আমি একটুখানি ছাদে এসেছিলাম, কারণ বৃষ্টিটা দেখবো বলে। আমার ভীষণ ভালো লাগে এই বৃষ্টি দেখতে, বা যখন বৃষ্টি পড়ে ভিজতে তো ভালো লাগেই, কিন্তু এখন আর হয়ে ওঠে না পসিবল, কারণ ঠান্ডা লাগার একটা ব্যাপার আছে। আবার আমি ভিজলে ননি বাবারও ঠান্ডা লেগে যাবে, মানে এটা আমার শাশুড়ি বলে। তো তার জন্য আর কি ভেজা আর হয় না। তো দেখো আমি এখন এই যে বসে বসে ছাদে চারিদিকে বৃষ্টি দেখছিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই আমি। এই দেখো ওই কোণে একটা পাখি কীরকম এসে আশ্রয় নিয়েছে, মানে যেহেতু বৃষ্টি পড়ছে চারিদিকে, তো এখানে এসে মানে একটা পাখি নয়, অনেকগুলো পাখি ছিল। তো দেখতে পাচ্ছ কি তোমরা ওই কোণে একদম। তো ওখানে আমি ওদেরকে মানে ভাবছিলাম একটুখানি কাছ থেকে গিয়ে ভিডিওটা করি, কিন্তু কাছে গেলে ওরা উড়ে যাবে। তো তাই এই যে একটুখানি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই থাক, আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।